খুব সহজেই 20 কিলো ওয়েট লুজ করতে পারবেন কন্টিনিউ এই স্যুপটা খেলে। হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজ 16ই ডিসেম্বর। সকাল 7:30টার মতো বাজে। এখন আমি যেই অ্যাপেল সিডার ভিনেগারটা তৈরি করেছিলাম, আমি লাস্ট ব্লগে দেখিয়েছিলাম আপনাদেরকে। তো সেই অ্যাপেল সিডার ভিনেগারটা আমি এখন খেয়ে নিব। আর অনেক রেসপন্স পেয়েছি, কমেন্টসগুলো আমার এত ভালো লেগেছে। সবাই নতুন একটা আইডিয়া পেয়েছে, কারণ অ্যাভেলেবেল কিন্তু বাংলাদেশে বা অনেক জায়গায় পাওয়া যায় না, ইভেন আমার এখানেও। তো আমি মনে করি সবার জন্যই অনেক বেশি হেল্পফুল হবে কিভাবে করে আমরা খুব সহজে অ্যাপেল সিডার ভিনেগার তৈরি করব। আর এটা কিন্তু যত দিন যাবে তত বেশি ভালো রেজাল্ট পাবেন আপনারা। তো এখন থেকে খুব কুইকলি করে ফেলুন। অবশ্যই 6 মান্থ পর বা 1 বছর পর কিন্তু এটা আরও বেশি ভালো কাজ করবে। তো এই যে আমি দেখালাম, আর আমি এখন 2 স্পুনের মতো নিয়ে নিচ্ছি, যেহেতু আমার এটা কিন্তু বেশি দিন টাইম হয় নাই, মাত্র 1 মান্থের মতো হয়েছে। আর চাইলে আপনারা 1 টিস্পুনও ইউজ করতে পারেন, বাট আমি 2 স্পুন দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একদমই অর্গ্যানিক এবং খুবই ন্যাচারালভাবে এটা তৈরি করা। তো আমার কাছে মনে হয় এর চেয়ে আর ভালো কিছুই হতে পারে না। নিজেরা যখন তৈরি করে খেয়ে থাকি সেটাই ভালো হয়। বাট আমি বলবো যে হয়তোবা অনেকের টাইমও বেশি লাগতে পারে। আমি যেহেতু হিটারের কাছে রেখে দিয়েছিলাম, তাই কিন্তু খুব কুইকলি হয়ে গিয়েছে। তো আপনারা ডিপেন্ড করবে ওয়েদারের উপরে। তো আপনারা ট্রাই করবেন একটু গরম জায়গায় রাখার জন্যে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে আমি এখন খেয়ে নিচ্ছি। আর এটা এভরিডে খেতে হবে। ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যার কিন্তু আমাদেরকে বলে দিয়েছে যে সবসময় এভরিডে প্রতিদিন কিন্তু অ্যাপেল সিডার ভিনেগার খেতে হবে। ডায়েটের চিকেন স্যুপ আমি শেয়ার করছি, খুবই ইজি এবং ভেজিটেবলস দিয়ে করব। এখানে কয়েক প্রকারের ভেজিটেবল আছে। 3 কালারের ক্যাপসিকাম ইউজ করছি, ফুলকপি, ব্রোকলি, টমেটো, স্পিনাচ। চাইলে আপনারা আরও কিছু ইউজ করতে পারেন। এখানে আমি চিকেন নিয়েছি, প্রায় 150 গ্রামের মতো চিকেন আছে, এবং লেমন গ্রাস ইউজ করছি। চাইলে আপনারা লেবু পাতা ইউজ করতে পারেন। তো লেমন গ্রাস যদি না থাকে তাহলে আপনারা লেবুর উপরে যে খোসাটা সেটাও ইউজ করতে পারেন। আর এখানে হ্যামালিনের পিঙ্ক সল্টটা ইউজ করছি ডায়েটের, আর অলিভ অয়েল ইউজ করছি। চাইলে আপনারা বাটার দিয়েও করতে পারেন। আর আমার কিন্তু অলরেডি একটা অয়েল শেষ হয়ে গিয়েছে, এখন এটা নতুন এনেছি। মেড ইন স্পেনিশ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা আমি আজকে এনেছি। তো আগেরটা ছিল মেড ইন ইটালি। ইটালিটা অনেক বেশি ভালো, সব দেশেরটাই ভালো। ইটালি, স্পেনিশ এবং ফ্রান্স, এগুলো সব দেশেই কিন্তু অলিভের জন্য অনেক বেশি বিখ্যাত সব জায়গার। তো আমি এখানে একটা প্যান বসিয়ে দিলাম, এখানে পরিমাণ মতো রসুন কুচি দিয়ে দিলাম। বড় বোতল থেকে আমি ছোটটাতে ট্রান্সফার করেছি যাতে আমার সুবিধা হয়। আসলে এটা অনেক বেশি বড় ছিল, ওটা ক্যারি করতে আমার ভালো লাগছে না, ভাবলাম এটাতে করে নেই। ভরে নিয়েছি আমি, পরিমাণ মতো দিয়ে দিলাম। তার সাথে আমি চিকেনটাও দিয়ে দিব। আর চিকেনটা আমি ভালো করে উল্টে পাল্টিয়ে নিচ্ছি যাতে করে একটু ফ্রাই হয়ে যায়। আজকে যারা একেবারে আমার প্রথম দেখছেন আমার চ্যানেলটা, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চাইলে কমেন্টস করে জানাতে পারেন। আর কেটো ডায়েট যারা করা শুরু করে দিয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে রেজাল্টও পাচ্ছেন, কারণ অনেক কমেন্টস আমি পেয়েছি যে আপু আমার 3 কিলো ওয়েট কমেছে, আমার 4 কিলো ওয়েট কমেছে। সত্যি এটা জাদুকরের মতো উপকার করে, সত্যি জাদুর মতো। আমার তো খুবই ভালো লাগে। আর যখন শুনি কারো কমেছে ওয়েট, লুজ করেছে, তখন আরও বেশি ভালো লাগে। তো আপনারা ট্রাই করবেন এভরিডে ভেজিটেবলস খাওয়ার জন্য, বিশেষ করে গ্রিন কালারের শাকসবজিগুলো। যে কোনো দেশের শাকসবজি খেলেই হবে, এমন কোনো কথা নেই যে এই সবজি খেতেই হবে বা এই দেশের সবজি না খেলে কাজ হবে না। আপনারা বাংলাদেশে থাকলে বাংলাদেশের সবজিগুলো যা যা পাওয়া যায় সেগুলো দিয়েই খাবেন, বাট খেতে হবে। তো আমি সবজিগুলোও দিয়ে দিয়েছি, আর খুব ভালো মতো আমি নেড়ে চেড়ে নিলাম। লবণ দিয়েছি, ব্ল্যাক পেপার ইউজ করেছি।
বাট সবসময় একটা কথাই মনে রাখবেন, এখানে আলু, গাজর যেগুলো কার্বোহাইড্রেট বেশি থাকে সেই ধরনের জিনিস ইউজ করা যাবে না। তো তাছাড়া আপনারা সব কিছুই ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নাই। আর চাইলে আপনারা ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর স্যারের চ্যানেলটা ভিজিট করতে পারেন। উনি আরও সুন্দর করে আপনাদেরকে বলে দিবে, কারণ ওনার ভিডিওগুলো দেখলে অনেক কিছু শেখার আছে। এনিওয়ে, আমি জাস্ট তাকে ফলো করি, তার রেসিপিগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করি। আর আমি কি কি খেয়ে থাকি সেটাই দেখাই, যে কিভাবে করে কেটো ডায়েট আমি করা শুরু করেছিলাম এবং স্টিল এখনও খাচ্ছি। আর রিসেন্ট আমি বলেছি আমার বেশ ওয়েট কমেছে, এখন কিন্তু আরও কমেছে, প্রায় 1/2 কিলোর মতো আমার কমেছে। তো টোটালি প্রায় 3.5 কিলোর উপরে, মানে 4.5 কিলোর মতো ওয়েট লুজ করেছি আমি। তো হোপফুল আপনাদেরটাও হয়ে যাবে। তো আমি সব কিছু যখন দিয়েছিলাম এখন বয়েল হয়ে গিয়েছে, চিকেনটা আমি উঠিয়ে নিচ্ছি। আর চিকেনটাকে এখন আমি একদম ছোট ছোট চিকন চিকন করে কেটে নিচ্ছি, হাত দিয়েই আমি ছিঁড়ে ছিঁড়ে নিব। এবং কিছু সবজি আমি ব্লেন্ড করে নিব, যেহেতু এখানে আমি কোনো কর্নফ্লাওয়ার ইউজ করছি না, শুধু এইভাবে যাতে অনেকটা গ্রেভি হয়ে যায় তার জন্য আমি একটু ব্লেন্ড করে দিলে টেস্টও ভালো হবে এবং দেখতেও অনেক সুন্দর হবে। তো কিছু কিছু আনাম থাকবে আর কিছু আমি ব্লেন্ড করে দেব। চাইলে আপনারা হাত দিয়ে জাস্ট শুধু ভেঙে ভেঙেও দিতে পারেন, আমি সেটাও দেখিয়েছিলাম, আমার আরেকটা ব্লগে আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পরিমাণ নিয়েছি, 1 বাটি নিয়েছি। এখন আমি চিকেনটাকে এখন কেটে যে এভাবে চিড়ে চিড়ে নিয়েছি এবং ব্লেন্ড করে আমি নিয়েছি সবজিগুলো, এখন দিয়ে দিব। আর আপনারা যদি এই স্যুপটা চাইলে আপনারা 3 বার খেতে পারেন, মর্নিংয়ে, দুপুরে এবং রাত্রে, সকাল দুপুর রাত্রেবেলা। খুবই ভালো, খুবই আপনার হেল্প করবে ওয়েট লুজ করার জন্যে, আর আপনার খিদাটাও কমিয়ে দিবে। আর যেহেতু এখানে আমি লেমন গ্রাস ইউজ করেছি, একদমই ফ্লেভারটা থাই স্যুপের মতো আসছে। তো কখনই মনে হবে না আপনি ডায়েটের কিছু খাচ্ছেন, বা টেস্টটা ডিফারেন্ট লাগবে না, ভালো লাগবে খেতে। তো এই যে আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি। চাইলে আপনারা এই পর্যায়ে কিন্তু একটা ডিমও ইউজ করতে পারেন, বাট আমি ডিমটা ইউজ করছি না। তো যা যা দিয়েছি, এখানে শিম ইউজ করতে পারেন, চিংড়ি মাছ ইউজ করতে পারেন, বাট একেবারেই কম। তো আমি কিছুই দেই নেই, চাইলে আপনারা দিয়ে নিতে পারেন। আর আমি এখানে 1 টিস্পুন লেমনের জুস ইউজ করেছি, হয়তো স্ক্রিপ্ট হয়ে গেছে। আর এই খাবারটা যদি আপনি কন্টিনিউ খেয়ে থাকেন, চিকেন ভেজিটেবল স্যুপ, তাহলে আপনারা খুব শীঘ্রই 20 কিলো ওয়েট লুজ করতে পারবেন, আর ওজনটা খুব তাড়াতাড়ি কমে যাবে। আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম, আর 3-4টে কাঁচামরিচও আমি দিয়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে, বাট আমি ভেঙে দিইনি, ঝাল হবে না। চাইলে আপনারা কেটেও দিতে পারেন, যাতে করে একটু স্পাইসি যদি আপনারা লাইক করেন তাহলে দিয়ে দিবেন। তো এই যে আমি এখন সার্ভ করে নিচ্ছি, আর দেখতেই তো ভীষণ ইয়ামি লাগছে, একদম মনে হয় পুষ্টিগুণে ভরা এক বাটি স্যুপ হয়ে যাবে, আর এত বেশি হেলদি। আমার মনে হয় যে কোনো রোগীর জন্যে বা বাচ্চাদের জন্যে, বড়দের জন্যে অনায়াসে খাওয়া যায়, শুধু ডায়েটের জন্যে না। এটা চাইলে আপনারা বাসায় এভাবেও খেতে পারেন ফ্যামিলি নিয়ে। তো কেটো ডায়েটের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমি কিন্তু সবসময় হেলদি ফুড এবং কেটো ডায়েট বা নর্মাল ডায়েটের রেসিপিগুলো আমি দিয়ে থাকি। আর অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে আপনারা দেখতে পারেন। আমি চাই সবাইকে হেল্প করতে, হয়তো বা আমি জানি না কতটুকু আপনারা ফিল করতে পারেন, বাট আমি ট্রাই করি আপনাদেরকে বেস্ট কিছু দেওয়ার জন্যে, যাতে করে আপনারা খুব ইজিলি বানাতে পারেন। আর খুব ঝামেলা যাতে না হয়, আমি নিজেও ঝামেলা খুব একটা লাইক করি না, তার জন্যেই একটু সহজভাবে করার ট্রাই করি আপনাদের সাথে এই রেসিপিগুলো। আর কেটো ডায়েটটা কিন্তু অনেক বেশি হেলদি এবং খুবই মজাদার, কারণ আপনারা এত বেশি হেলদি ফুড খেলে আপনাদের শুধু ওয়েট লুজ হবে না, আপনাদের চুল, স্কিন সব কিছুই কিন্তু অনেক বেশি ভালো থাকবে। তা আমি যা যা ইউজ করেছি, যদি আপনারা এগুলো কিছুই না পান তাহলে
বাংলাদেশে যেই সবজি থাকে সেগুলো দিয়েই পালং শাকটা ইউজ করবেন সবসময়, বা লাল শাকটাও ইউজ করতে পারেন। এগুলো দিয়ে আপনারা ট্রাই করবেন, বাট আলু কখনো দিবেন না। গাজরটা একেবারেই কম দিবেন, না পারলে না দেওয়াটাই বেটার, কারণ স্যার বলেছে গাজরটা খুব কম খেতে। আর অফকোর্স আপনারা ট্রাই করবেন অরিজিনাল বাটার এবং ঘি, গাওয়া ঘি, খাঁটি গাওয়া ঘি, নয়তোবা সরিষার তেল, আর না হয়তো বা অলিভ অয়েল। আপনারা যে কোনো একটা চুজ করে নেবেন, বা যে কোনো তিনটার মধ্যে একটা চুজ করে আপনারা চাইলে এই স্যুপটা রেডি করতে পারেন, ঘি বা বাটার বা সরিষার তেল। তো আজকের ব্লগটা আর খুব বেশি বাড়াচ্ছি না, আমি এখন খাবো। তো নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ। আর কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো।